হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। মৌ কিচেনে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ধনিয়া পাতা চাটনি বানাতে হয়। এখানে আমি ধনিয়া পাতা চাটনি বানানোর জন্য নিয়েছি 4টে কাঁচামরিচ, 5টি রসুনের কোয়া, এখানে নিয়েছি লবণ, ধনিয়া পাতা 1 বাটি এবং আমের আচার 2 টুকরা। এখানে আমের আচার আটি সহ আছে। আমি হাত দিয়ে সুন্দরভাবে আটিগুলোকে ছাড়িয়ে নেব। এভাবে ছাড়িয়ে নেব। আপনারা ইচ্ছা করলে যে কোনো আচারই নিতে পারেন, তেঁতুলের আচার বা কাঁচা জলপাই বা অন্য কোনো আচার নিতে পারেন। এখানে অন্য কোনো মশলার প্রয়োজন নেই, আচারের মশলাটাই যথেষ্ট এর স্বাদ বাড়ানোর জন্য। তো আমি এখন সবগুলো উপকরণ মিক্সিংয়ে দিয়ে দেব, লবণ পরিমাণ মতো দিয়ে দেব, আর এখানে পানি খুব সামান্য পরিমাণে অ্যাড করব, 2 চামচের মতো পানি দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব। দেখুন বন্ধুরা, আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে, সবুজ সবুজ, খেতে অনেক টেস্টি। যে কোনো ধরনের খাবারের সাথে, পোলাও, বিরিয়ানি, শুধু ভাত, সবজির সাথে, যেভাবে আপনারা খেতে ইচ্ছুক, খুবই সুস্বাদু এবং মুখরোচক এই ধনিয়া পাতা চাটনি। শীতের সময় আপনারা এটা হাতের কাছেই পেয়ে যাবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর পাশে থাকা বেল বাটনটিতে সাবস্ক্রাইব করে দিবেন।